হ্যালো, নমস্কার। আজকে চলে এলাম জলেশ্বর, নর্থ ২৪ পরগনার গাইঘাটা। জলেশ্বর, গাইঘাটা থেকেই ১০-১৫ মিনিটের পথ। তীর্থবিতান যে পার্কটি রয়েছে শিশুদের জন্য এবং বড়দের জন্যও এখানে খুবই ভালো একটি সময় কাটানোর জন্য খুবই ভালো একটি জায়গা। ভিতরে একটি শিব মন্দির রয়েছে। আপনারা অবশ্যই দর্শন যদি করতে চান, অবশ্যই একবার এসে দেখে যাবেন। আশা করি ভালো লাগবে। তো আপনাদের মাঝে তুলে ধরলাম এবং নেক্সট পার্টে আমরা দেখাবো যে জলেশ্বর মেইন যে মন্দিরটা সেটা, যেখানে প্রতি বছরই খুব বড় করে অনুষ্ঠান হয় শিব পূজা, শম্ভু হর হর মহাদেব। তো আজকেও এই পর্যন্ত। নমস্কার।